আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি গ্রামফ্রি নেচারের পার্ট 2 ভিডিও নিয়ে। আপনারা ইতিমধ্যে হয়তোবা জেনেছেন যে গ্রামফ্রির নতুন কিছু ফিচার আসছে। তার মধ্যে হচ্ছে আমারও এখনো পর্যন্ত সব কমপ্লিট করা হয়ে গেছে। আজকের যে কাজগুলা, আজকে যে নতুন ফিচারগুলো দেখলাম সেটার মধ্যে হচ্ছে ভিডিওস। আগে আমরা যেখানে প্রতিদিন 5টা করে দেখতাম এবং প্রতিটার জন্য 0.1 গ্রাম করে আমাদের দেওয়া হতো, আজ আমি দেখলাম সেটা 3টি ছিল। এবং স্মার্ট কন্ট্রাক্ট সেটা আজকে আম, খুবই একটা ভালো একটাই দেখলাম। স্মার্ট কন্ট্রাক্টে আজকে 5 গ্রাম দিয়ে দিছিল এবং কনফার্মেশনের জন্য 0.2 গ্রাম 0.2 গ্রাম বা 0.4 গ্রাম করে, যদি আপনি রিস্ক গ্রহণ করেন তাহলে 0.4 গ্রাম করে দুইটি দিয়েছিল। তো ফ্রি এখনো পর্যন্ত 5টি চলতেছে। 5বারের ফ্রির মধ্যে আমার আজকে 3বার করা হয়ে গেছে। আর বন্ধুরা, এই যে নতুন যেটা চালু হয়েছে গ্রাম ফ্রির, যে প্রতিটা স্মার্ট কন্ট্রাক্টে হচ্ছে 5.0 গ্রাম, এটা সত্যি সত্যি খুবই একটা ভালো। আর এটা আসলে এটা একটা রিয়েল সাইট। এটা আমরা যে কেউ ইউজ করতে পারি, যখন তখন যেখানে সেখানে ইউজ করতে পারি। তো আমি আপনাদের সকলকে বলবো, আপনারা সবাই গ্রাম ফিরে অ্যাকাউন্ট খুলে নিন এবং অন্যদেরকে রেফার করুন। ধন্যবাদ বন্ধুগণ।